হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু বাইক লাভার অফ বাংলাদেশ অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও। তো আজকের ভিডিওটা অনেকটা ক্রাউডপূর্ণ একটি জায়গায় হবে। তার কারণ হচ্ছে এই এলাকার সম্পূর্ণটাই হচ্ছে গ্যারেজ। এই জায়গায় প্রচুর বাইকের কাজ করানো হয়। তো এর আগে আমাদের পেজে এই বাইকের একটা ভিডিও চলছে অলরেডি, যে বাইকের এক্সজস্টের সাউন্ডের ব্যাপারে, যে ক্যাটালিটিক কনভার্টারটা কাটা, এক্সজস্টের সাউন্ডটা অনেক সুন্দর হয়, এটা একটা রিলস আপলোড করা ছিল। তো অনেকেই কমেন্ট করছেন যে ওই রিলসের সাউন্ডটা, যে বাইকের সাউন্ডটা টলাবের মতো একটা ভাব আসে, যে নৌকা চালাইতেছে। তো এই বাইকটাতে এরপরে যে মডিফিকেশন করা হচ্ছে তা হচ্ছে বাইকের ডিবি কিলারটা খুলে ফেলা হবে। ওই পাইপগুলো দিও। ফার্স্ট অফ অল হচ্ছে বাইকটা ডিবি কিলারটা খুলে ফেলা হচ্ছে, তারপরে হচ্ছে এই পাইপটার জায়গায় ইনস্টল করা হবে, তারপরে সাউন্ড চেক করা হবে যে কেমন একটা সাউন্ড হয়। তো চলুন তাহলে দেখতে থাকি। অলরেডি ডিবি কিলার খোলা শেষ। পাইপ কি ভিতরে কোনো জায়গায় লাগানো আছে? থাকে না ঘুরে লাগানো। বলতে গেলে এফজেড ভার্সন 2 অনেকে সবাই এক্সজস্ট লাগায়, কিন্তু এটা কোনো এক্সজস্ট লাগানো নাই, জাস্ট অরিজিনালটারই এক্সজস্ট বানানো হচ্ছে। দেখেন আগে ভাই ভিতরে লাগাস নাই কোনো জায়গায়, আবার যে ভাঙ্গে চুরে এবার পুরাটাতে কাম হয়েছে। ভিতরে আর কিছুই থাকে দেখবো তো পুরা হুন্ডা বমি করে দিচ্ছে। ই ব্যাক ফায়ার মারবো এখন। হ্যাঁ, ও ভিতরে পরে লাগাইছিল, কারণ এটা হলো একবার ভিতরে জ্বালাই ছুটে গেছে, এটা কাইটা জ্বালাই দিছিল, কম জ্বালাই করছে। ভিতরে কোনো কিছুতে কাটা যাবো। আরে রিলস আপলোড করছি, ওইটা কথা কইছি। তলার মতো সাউন্ড হবে, কমেন্ট করছেন ওইটাই করছি। ফোনের ক্যামেরা ফুটে গেল আজকে ভিডিও করুন। মানুষ এত পাতা নাই, কিন্তু সাউন্ড একবার চেক করতে হবে। কান ফাড়ু কান ছাড় স্টার্ট দিল। কি অবস্থা? মাইছে মারবো তো এখন। নির্ভর করো, পিক আপ বাইরে। হ্যাঁ পিক আপ পাইলাম না। তো বাইকটা এখন স্টার্ট করে দেখবো। আর একটু ছোটো করে মারো। আচ্ছা ওই বাইক দেখো, হালকা করে বাড়ি মারো, হালকা করে, একবার হালকা। শিওর ব্যাক ফায়ার মারবো। এই যে দেখছেন যে ভিতরে দুটো পাইপ না, মাইন্স ওই পাইপ উঠতে কাটে ভিতরে দুটো গোল করে কেটে না। বাইকের সাউন্ড এখন হিউজ লাউড। সেই জিনিসটা লাগানো, এখন আবার পাইপটা লাগাইতে হবে। আজকে ওটা ঢুকাই দিব, ঢুকাই দিয়ে এটা একটু কাটা লাগবে এখানে, এটা বেশি বড় হয়ে যাবে, বেশি বাইরে আসবে। এইভাবে লাগালে হ্যাঁ, এইরকম আর কি সিস্টেম আর কি। এখানে একটা স্ক্রু ড্রিল করা থাকবো, একটা স্ক্রু দিয়ে জাস্ট টাইট দেবো, না এটা যাতে ভিতর থেকে আর বাইরে না বাইরে আসবে। পুজো রাবারটা উড়াই এলাম তো কিছু একটা দিয়ে। এখানে খারাপ আছে, বাইরে নাই প্যাডালে নিয়ে এনে খারাপ রয়েছে। মনে বইছে এই যে এইটুকু কাটা লাগবে, অর্ধেকে কাটা লাগবে। তো বলা যেতে পারে বাংলাদেশের মধ্যে এই বাইকটাই ফার্স্ট, যেটা এফজেডের ভার্সন 2 মধ্যে এটাই ফার্স্ট, যেটার স্টক এক্সজস্টটাকে এটে মড করা হচ্ছে। তো বেশ কিছুদিনের মধ্যে এই বাইকটার একটা ভিডিও চলে আসবে আমাদের
চ্যানেলে আর পেজেও যে বাইকটাতে মোটমাট কী কী মোড করা আছে সব কিছু নিয়ে একটা ভিডিও করা হবে। এই হচ্ছে এফজেড ভার্সন 2 এর ডিবি কিলার। তো এখন কি করা হচ্ছে, যেহেতু এই বাইকটা নিয়ে ঢাকায় চলাচল করা হবে তার জন্য করা হচ্ছে কি যে ওই মোটা পাইপটা লাগানোর পাশাপাশি যাতে ওই জায়গায় একটা স্ক্রু সিস্টেম করে দেওয়া হয়, যাতে যদি কখনো দরকার হয় তাহলে যেন ডিবি কিলারটাও প্রয়োজনে লাগানো যায়, সেই সিস্টেম করা হচ্ছে এখন। আর এই হচ্ছে বাইকের ওনার। সাইকেল থেকে ঢাকা যাই তখন খুলে নিয়ে নিয়ে পুরো রাস্তা তখন আমার খেলা দিব। এই হচ্ছে বাইক ডিবি কিলার প্লাস হচ্ছে ডিবি কিলার ছাড়া দুইভাবে চালানো যাবে সেই সিস্টেম। তো এইটা হচ্ছে ফার্স্টে এক্সস্টে লাগবে। এক্সস্টে লাগার পরে যদি কখনো কোনো পুলিশে গ্যাঞ্জাম করে তাহলে ডিবি কিলারের অপশনটা রাখা হয়েছে এই নাটের মাধ্যমে। জাস্ট এটা এই জায়গাতে ঢুকাই দিয়ে শুধু হচ্ছে এই নাটটা টাইট করে দেওয়া। তো এইভাবেই নাটটি টাইট করে দিলেই এটি হচ্ছে একবার থাকবে ডিবি কিলার সহ আর একবার থাকবে ডিবি কিলার ছাড়া। এই তো ওই যে মুকা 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 ভাই ডিবি কিলারটা খুললাম ওইটা যে মাপ মতো বহাই তো হ্যাঁ হ্যাঁ নাট ঢুকবো না আইটেম বি ঘুরান। এই তো এখন হচ্ছে ফাইনাল ফিনিশিং। এই হচ্ছে বাইকটা ফাইনাল সলিউশন। এই হচ্ছে ডিবি কিলার লাগানোর পরে সাউন্ড। একটু পিক আপ মারো, পিক আপ মারো। এই হচ্ছে সাউন্ড। আর এই যে হলা খোলার পরে ও ডিবি কিলার খোলার পরে ডান। তো এই হচ্ছে বাইকটা ফাইনালভাবে এখন ফিনিশিং দেওয়া শেষ। তো লাস্টে সাউন্ডটা শোনাই আপনাদের।